শীত পড়া মানে খুসখুসে কাশি, সর্দি আর মুহুর্মুহু ঠান্ডা লেগে যাওয়া। কিন্তু আম বাঙালির এই ঠান্ডা লাগায় ভরসা থাকে বুড়ো সাধুতে। গরম জলে দুঢোক রাম গলায় ঢেলে নিলে নাকি সর্দি কাশি পালায়। সত্যি কি তাই? কি বলছেন চিকিৎসকেরা? ঠান্ডার সময় রাম খেলে সর্দি কাশি দূর হয়, এই বিশ্বাস আরো অনেক কিছুর মতোই বাঙালিরা ব্রিটিশদের থেকে অর্জন করেছেন। কিন্তু চিকিৎসকদের মতে এই ধারণা সম্পূর্ণ ভুয়ো এবং ভ্রান্ত। কলকাতার জনপ্রিয় চিকিৎসক ডাক্তার অরবিন্দ বিশ্বাস এই সময় ডিজিটালকে জানান, ব্রিটিশদের থেকে এই বিশ্বাস এসেছে, কিন্তু কথা সম্পূর্ণ ভ্রান্ত। রাম বা ব্র্যান্ডি খেলে কিছু সময়ের জন্য শরীর গরম হয় ঠিকই, কিন্তু সেটা 15 মিনিটের জন্য। তার মতে একথা প্রথমেই বুঝে নেওয়া উচিত যে সর্দি কাশি হচ্ছে সংক্রমণের প্রতিফলন, আর অ্যালকোহল কখনো সংক্রমণ সারাতে পারে না।